নমস্কার বন্ধুরা। তো আজকে দুজনে আবার একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে পুরো নিরামিষ থালি একদম। হ্যাঁ, কমেন্ট বক্সে অনেকদিন ধরে ঘোরাফেরা করছিল দিদিরা একদিন নিরামিষ থালি করো বা নিরামিষ খাও। তো আজকে প্রপারলি পুরোটাই নিরামিষ। তো কী কী আছে একটু বলি। আছে বাসন্তী পোলাও বাসমতি রাইসের, এখানে আছে দুটো করে পরোটা, মানে একটা করে পরোটা দুজনের দুটো আছে। এখানে আছে কুমড়ি বা কুমড়োর পকোড়া, এটা আছে আলুর দম ঝাল ঝাল করে বানিয়েছি, আম নিয়েছি, আর আছে সিমুই। তো এটাই চ্যালেঞ্জ হবে, একটাই রাউন্ড হবে আর শেষে আছে পানিশমেন্ট। একদম। তাহলে কাউন্ট করি। হ্যাঁ, অনেকদিন পর নিরামিষ খাচ্ছি। 3, 2, 1 স্টার্ট। একটা পকোড়া আমি একটু পরোটা খাবো, আলুর দম। সব কিন্তু ভুলে গেছি। বাড়িতে নর্মালি 3 কোণের যে পরোটা বানাই সেটাই। দারুণ লাগছে। তোমার আমি তো খেয়ে নিয়েছি। পোলাওটা দারুণ হয়েছে। একটু পাঁপড় ভাজা দাও। আমের আগেও খেতে হবে না, এই দুটো খেলেই হবে। বাবা শেষ করে দিচ্ছে। ডিম খাবো। টানো।
আমরা খাবো। এটা কি সিমুই দুধের। দারুণ। হলো না, অনেকটা শেষে টেনেছি, হলো না। তাহলে আমি উইনার, ওর লুচার। আজকে নিরামিষ, পুরোটাই নিরামিষ। আজকে পেঁয়াজও ছিল না একটু। কোনো কিছুতে আমি দিও নি, নিরামিষ তো নিরামিষ। আমার আলুর দমটা নিরামিষই খুব ভালো লাগে। আজকে ইচ্ছা হলো একটা নিরামিষ থালি করি, কারণ অনেকেই বলছো দিদা একদিন নিরামিষ খাও, আমার ভালো লাগে। তো তাদের নিরামিষ একদম হালকার উপর দিয়ে নিরামিষ অনেক কিছু খাবার আছে ভাত পাতে। তো যাই হোক, এবারে আছে পানিশমেন্ট। তো পানিশমেন্ট হলো আমের খোসা খেতে হবে। এটাও একটা কমেন্ট, ওই ঠিক করে গেছিল আমাকে, একটা কমেন্ট করেছিল একজন, তো আমার নামটা ঠিক মনে পড়ছে না। তো তুমি যে মানে যদি ভিডিওটা দেখে থাকো হয়তো বলো। তো আমের খোসা খেতে হবে। তো আজকে যেহেতু চোখের সামনে রয়েছে, এটাই ভাবলাম নি। তো ভেবেছিলাম আজকে ওকেই খাওয়াবো, হলো না। সত্যি কথা, যে খুব টেনে গেছে। আমও খাচ্ছে, আমার খোসাও খাচ্ছে। আমগুলো দারুণ মিষ্টি। আগে সিমুইটা দুর্দান্ত হয়েছে, কারণ খেয়েছে। কারণ আমি মিষ্টি জিনিস তো আমি নিজে পছন্দ করি না বলে আমি ঠিক ভালো করে বানাতে পারি না। দিদি খুব ভালো বানাতে পারে। আর যখনই করি জিজ্ঞাসা করে করে করি, আজকে আমি নিজে থেকে করেছি, ওটা খুব ভালো হয়েছে। মানে মিষ্টির লেভেলটা ঠিক রাখতে পারি না। তাহলে পানিশমেন্ট কমপ্লিট। পানিশমেন্ট কমপ্লিট। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, অবশ্যই লাইক করে দিও। আর যারা নতুন আছো অথবা যারা সাবস্ক্রাইব না করে দেখছো তাদের কাছে অনুরোধ করছি, প্লিজ সাবস্ক্রাইবটা করে নাও। আর অনুরোধ করব একটু অন্যরকম পানিশমেন্ট পাঠাতে। গেম শো একজন দিদি পাঠিয়েছে, তো সেটাও নেওয়ার ইচ্ছা আছে। তো তোমরাও কমেন্ট করতে থাকো একটা গেম শোর মধ্যে ছোট্ট করে আমরা কি পানিশমেন্ট দিতে পারি সেরকম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো চ্যালেঞ্জ নিয়ে। টাটা, বাই বাই।